তুমি যখন মধ্যগগনে আপন প্রতিভায় দীপ্ত রবি, প্রায় সে সময় রাঢ় অঞ্চলে এক পায়ে দাঁড়ানো তাল গাছের অত্যন্ত চুরুলিয়া ঘরের সামনে ছোট্ট ঘরে আমার দুঃখী জন্ম। তাই তো আমি দুঃখ মিয়া। শৈশব কেটেছে মক্তবে পড়াশোনা, কিন্তু কিসের উচ্চারণে মন আনচান করত যেন। জীবন সংগ্রামের বাস্তবতায় রুটির দোকানে চাকরিত কাজের ফাঁকে গুনগুন করে গান করতাম, কবিতা লিখতাম, তাতে লেখার হাত করি বুঝি, লেখকদেরও যোগ দিলাম। বিশ্বযুদ্ধের দামাদগণ চারিদিকে উন্মত্ত যৌবনে উদ্বেগ হাতছানিতে ভরা নদীতে জোয়ার হচ্ছে। সাগরের উত্তাল তরঙ্গের উচ্ছ্বসিত উচ্চতায় আশ্রে ভেঙে পড়তে ইচ্ছে হলো জীবন সংগ্রামের তটভূমিতে। সৈনিক হিসেবে যোগ দিলাম বাংলা পল্টনে। ভাঙতে ইচ্ছে হলো লৌহ কপাটের কারাগার। বঞ্চনার বিরুদ্ধে বঞ্চিতের বিদ্রোহ, অপশাসনের প্রতিবাদ, উপনিবেশিতার বিরুদ্ধে আচরণ। আমার কণ্ঠে ফুটল টকবগে বিদ্রোহের ঘোষ। বলবীর বল উন্নত মমশির শির লেখারি আমারই মতো শির ওই শিখরটি মাত্রে। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ধারী চন্দ্র সূর্য গ্রহ তারা সারি ধুলো ধুলো গোলক ভেদিয়া খোদার আসন আরস ছেদিয়া উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। মামল অলাটের উচ্চ ভগবান জলে রাজ রাজনিকা দীপ্ত জয়শ্রী। বলবীর আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস। মহাপ্রলয়ে আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ বৃদ্ধি, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দূরে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল। আমি মানি না কোনো আইন,
আমি ভরাতরি করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ঘিম ভাসমান মাইন, আমি ধূর্চটি, আমি এরুচি সরাকাল বৈশাখী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিভাত্রী, বলবী চির উন্নত মবসী, আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই তাহা চূর্ণি, আমি বৃত্ত পাগল ছন্দ, আমি আপনার তার নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হামবীর, আমি ছায়ানট, আমি হিন্দ, আমি চলচঞ্চল ধমকি ছমকি, পথে যেতে যেতে চকিতে চমকি, হিন্দিয়াদি কেন্দ্র, আমি চপলা চপল হিন্দ, আমি সন্ন্যাসী চির সৈনিক, আমি যুবরাজ মমরাজ বেসমান বৈরী, আমি বেদিন, আমি চেঙ্গিস, আমি আপনার সারা করি না ঘরে পুলিশ, আমি বন্ধন হারা কুমারীর বেণী, তন্নি তয়নে বন্দি, আমি সরসীর ধীরি সরসী চিতে উদ্দাম, আমি ধর্মী, আমি উন্মন দাসী, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হাহুতাস, আমি উদাসী, ঈশ্বর, আমি পুরুষোত্তম সত্য, আমি তাথিয়া মাথিয়া ফিরি, স্বর্গ মাতাল মর্ত, আমি উন্মাদ, আমি চিনেছি আমারে, আজকে আমার খুলিয়া গিয়াছে স্বপ্ন, বিদ্রোহীর অক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের কন্দণ্ড আকাশে বাতাসে ধরিবে না, যবে অত্যাচারীর খর্ব কৃপান কি মুরারোধ বেরোনিবে না, বিদ্রোহীর অক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমাকে শান্ত হতে হবে। প্রতিবাদ, প্রতিরোধ, বিদ্রোহের পরও জীবন আছে, জীবনে প্রেম আসে, ভালোবাসা তার আপন জায়গা নেই। প্রেম এলো কখনো সফলতার আনন্দে পূর্ণ, আবার কখনো বিফলতার বিষণ্ণতায়, আশাহত বেদনায় ভারাক্রান্ত। সেখানে রানীর উপরে চমকারিত অনুরোধ কোনো মুহূর্ত, প্রেম ভরা পাখির কাতরতায়, হয়তো বা বিষাদময় অন্য প্রহর। সে প্রেমের আদা আছে, কৃষ্ণের বাসি আছে, যমুনার নীল জলে অবঘনের কোমলতা আছে, নীলাম্বরে শাড়ি পরে নীল যমুনায় যাওয়ার কথা আছে সিঁদুর মেঘের লজ্জা, কখনো বা ঘুম বলে স্বপ্নাবেশে মহৎ
জাতি ধর্ম বর্ণ বিদ্বেষ করেছে আমায় ব্যথিত। আমাদের এক সত্তাকে যারা বিভক্ত করল চিরজীবনের মতো বিভক্তি রূপরেখার রূপায়ণে, আমরা যখন একে অপরের রক্তে হোলিকালায় ব্যস্ত, কবিগুরুর নাই উপাধি বর্জনে যাদের বর্বর মানসিকতার প্রতিবাদে, তখনও আমরা নিজেদের চিনলাম না। এজন্য চিরশত্রুতার বিষ বৃক্ষরোপণ সহদর নেই। তাই তো না লিখে পারি না। মোরা একই বৃত্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এক সে আকাশ মায়ের কোলে, যেন রবি শশী দোলে। এক রক্ত বুকের তলে, এক সে নারীর টান। মোরা এক সে দেশের খাই গো হাওয়া, এক সে দেশের জল। এক সে মায়ের বক্ষে ফলে, একই ফুল ও ফল। এক সে দেশের মাটিতে পাই, কেউ গড়ে কেউ শ্মশানে ঠাঁই। মোরা এক ভাষাতে মাকে ডাকি, এক সুরে গাই গান। চিনতে নেড়ে আঁধার রাতে করি মোরা হানাহানি। সকাল হলে হবে রে ভাই, ভাইয়ে ভাইয়ে জানা জানি। কাঁদব তখন গলা ধরে, চাইব ক্ষমা পরস্পরে। হাসবে সেদিন গরব ধরে এই হিন্দুস্থান। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। বাংলা ভাঙল, বিশ্বযুদ্ধ শেষে ভারত উপনিবেশ মুক্ত হল। লক্ষ কোটি মানুষ দিশেহারা হল জনমের মতো, শুধুমাত্র বিজাতি তত্ত্বের দোহাই। শত গান কবিতা আমাদের আটকাতে পারল না। দেশান্তরিত কোটি কোটি পরিবারের ঠিকানা হলো বাস্তুহারা বসতি। আমি রইলাম বাকরুদ্ধ, দুরারোগ্য ব্যাধিতে ছিল বাকি দর্শক হয়ে। সময় পেরিয়ে 1971-এ আরেক পরিবর্তন হল। দ্বিজাতি তত্ত্ব বুঝি দোহে টিকল না। আমি জাতীয় কবির সম্মাননায় পুনর্বসিত হলাম ঢাকা। ফুলের শুভেচ্ছায় বাকির সম্রাটকে তোমরা বরণ ডালায় সাজাই গাইলে। Sorry.
আমার আত্মা অবগত, যে নীরবতার কারণ বহুদূর বিস্তৃত, যা অভিমানে পূর্ণ। তাই তো বর্তমানে ছোট্ট গায়ে গরিব সন্তান দুপুমিয়া, যে বিভাজনে বিশ্বাস করে না, মানবতায় যার ধর্ম, প্রেমে যার উপাসনার বিষয়, সেই দক্ষিণ নজরুল নীরবে অশ্রুসিক্ত নয়নে তোমাদের তথাকথিত কোলাহল আর হানাহানি ছেড়ে বিদায় নিলাম চিরতরে ও শিবলোকে। বন্ধু আর আমি জাগব না, কোলাহল করি সারাদিন আমার কারো জানাই ভাঙব না। নিশ্চয় আপনার মনে দুই বউয়ের ডাকি দ্বন্দ্ব